কোয়ারেন্টাইন। সো আজকে বেসিক্যালি আমি ভাবতেছি আমার সারাটা দিন আমি কীভাবে কাটাই সেটা দেখাবো আমার ব্লগে। সো ঘুম থেকে উঠলাম 1টা বাজে, আর ঘুম গেছি ফজরের পর। ফজরের আজান দিছে, নামাজ পড়লাম, তারপর যাই ঘুম গেছি আমি। এরপরে এখন উঠছি, এখন গোসল করে বের হলাম। তো নামাজ পড়বো, নামাজ পড়ে দেন বাকি কাজগুলো করবো। সো চলো আজকে দেখা যাক এখন কী কী করি। এই গাইস, সো এখন কাজকর্ম প্রায় শেষ হয় নাই, এখনো মাত্র শুরু, মাত্র ঘুম থেকে উঠছি, নামাজ শেষ। তো নামাজ শেষ করে অবশ্যই ঘুম থেকে উঠে পানি খেতে হয়, তা খেয়েছি, আর কিছু খাইনি এখনো, একবারে লাঞ্চ করব। আর অবশ্যই ঘুম থেকে উঠে 1 গ্লাস পানি খাবেন, শরীরের জন্য সেটা ভালো। আর এখন যেহেতু আমাদের করোনা ভাইরাস একটু এফেক্ট করতেছে, তো চেষ্টা করবেন একটু কুসুম গরম পানি খাওয়ার জন্য, হ্যাঁ, তাহলে একটু ভালো সেফটি আর কি। তো অ্যাভিয়ারিতে আসলাম, মানে আমার বারান্দায় একটা ছোটখাটো অ্যাভিয়ারি আছে, এখানে আমার পাখি আছে অনেকগুলো। সো চলেন আমার পাখিগুলোকে দেখাই, ওদেরকে খাবার দিব আর পানি দিব। লেটস গো।
ওকে খাওয়াচ্ছি, ও খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। বাবা বাবা, তুমিও বাবা। এ বাচ্চা, পানি খাচ্ছ? দাঁড়াও দিচ্ছি। ওরা আসলে আমার হাত থেকে এই শাক খাওয়াটা পছন্দ করে। আর এমনি ফেলি রাখছে, ওই পিছে আছে দেখতেছেন, কিন্তু ওগুলা খাচ্ছে না, তা আমার হাত থেকে খাবে। পিছে পড়ে আছে, ওগুলা খাচ্ছে না, সে আমার হাত থেকে খাবে। আর কেউ খাবা? তোমরা খাবা? তুমি তুমি খাবা? শাক খাবা? আসো আসো। তাক, ও খাবে। আরো খাবা? না, এটা নিয়ে যাও গা, খাও এবার। ঠিক আছে, আমি তাহলে আসি এখন। বাই বাই, টাটা, হাফেজ। তো গাইস, এখন আমার পাখিদেরকে খাবার দেওয়া শেষ আর পানি দেওয়া শেষ। তো তারা তো দেখলেনি আমার হাতে ছাড়া, মানে ওদের একটা ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে যে আমার হাতে শাক অথবা ওদেরকে আমি তুলসী পাতা খাওয়াই, তো ওদের অভ্যস্ত হয়ে গেছে, ওটাও পড়ে থাকে, বাট আমার হাত থেকে ওরা খাবেই। সো শেষ ওদের সাথে টাইম পাস করা। এখন ভাত খাই নাই, ঘুম থেকে ওঠার পরে ভাত খেতে হবে। ভাত খেয়ে দেন জানি না কি করবো এরপর। Hey guys, good evening. লাঞ্চের পরে আর দেখা হয় নাই, খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে গেমস খেলছিলাম, দেন একটু রেস্ট নিলাম। এখন উঠে দেখি 6টা বেজে গেছে। আশেপাশে দেখলাম ছেলেরা খেলতেছে মাঠে, এই পিছে ওরা খেলতেছে। তাদেরকে চিল না, খেলতেই হবে। কালকে দেখলাম খেলতেছে না, কিন্তু আজকে দেখলাম আবার খেলা শুরু করেছে। ছেলে এগুলা কি মজা নিচ্ছে আর কি। যা 6টা বাজে, এটাই ছিল আজকের দিন। এখন ছাদে যাব, কিছুক্ষণ ঘোরাফেরা করে ছাদেই ঘুরবো আর কি, ঘরে ঢুকে এবারে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আসছেন, আর লাইক দিবেন, কমেন্ট দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিবেন। সো আল্লাহ হাফেজ, গুড বাই।